There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. Damn, what like you, I can't wait. Hey guys, welcome to my YouTube channel and Bhai vlog. তো আজকে আমরা বান চান করতে এসেছি আর আমি আর বিকাশ আর দিকে রাজু আছে। আমরা তিনজন মিলে বান চান করতে এসেছি। এই যে বানটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রামের সামনের বান। তো ওরা বাজি টাজি মারে, তো তাই বিকাশ খুব বাজি মারতে পারে, তার জন্য একে সামনে নিয়ে আসছি। আর রাজুও খুব সুন্দর বাজি মারে। আর ভিডিও তোমরা কন্টিনিউ থাকো। আর এদিকে আমার ছোটু ভাই মাছ ধরছে, দেখতে পাচ্ছ বড়শি নিয়েছি। কিরে কটা মাছ ধরলি? একটা। আচ্ছা, এই মাছটাকে ধরেছে এরকম মাছটা এখানে থাকে, এরকম মাছগুলো এই বাঁধে, এই ট্যাংরা মাছ। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ অনেক জায়গায় দেখেছো মাছ ধরার পদ্ধতি। তো আমাদের বাঁধে একটা মাছ ধরার পদ্ধতি এমন সিস্টেম করেছে, তোমাদেরকে দেখাবো। অনেক রকমের তোমরা মাছ ধরার ক্যাপাসিটি কিংবা পদ্ধতি দেখেছো, তো এটা নতুন ডিজাইন, চাইনিজ ডিজাইন করেছে মাছ ধরার পদ্ধতি। তো তোমাদেরকে দেখাবো ওটাই আমি। তো চলো দেখবো গাইস। যে তোমরাকে বলেছিলাম যে চাইনিজ ডিজাইনে মাছ ধরছে পদ্ধতি, তো ওটাই তোমরাকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ যে ফুটবল পয়েন্টটা বাঁধের ওই পাশ থেকে ফুটবল পয়েন্টটাকে পার করেছে। এটা দিয়ে জল আছে, এটা মেশিন টিশিন কিছু নাই সেরকম, এটা এমনি চাইনিজ পদ্ধতিই। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে এই যে জল, এদিকে এই পাশে জমিনের এই পাশে জল যাচ্ছে, আর ওই দিক থেকে মাছ, এই দিক থেকে মাছগুলো উঠে আসছে। আর উঠে আসে এইখানে পাইপের এই পাশে তো জল যাচ্ছে, উপর দিকে যাওয়ার চেষ্টা করে, তো উপর দিকে যেতে পারে। এখানে দেখতে পাচ্ছ তোমরা এই যে এখানে হাঁড়ি লাগানো আছে, আর এখানে মাছ লাগছে। যে তোমরা দেখতেই পাচ্ছ হাঁড়ির ভিতরে মাছ ঢুকছে। যখন এখানে ওঠার চেষ্টা করছে, তো ওই পাশে পার হয়ে যাচ্ছে, ওখানে পার হলেই মাছগুলো ওখানে রয়ে যাচ্ছে এই হাঁড়ি। তো গাইস তোমরাকে দেখালাম মাছ ফিশিং করার পদ্ধতি, ক্যাপাসিটি কীরকম করে ধরে, চাইনিজ পদ্ধতি এখানে তো মাছ ধরছে। তো তোমরাকে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিও কন্টিনিউ থাকো। তো গাইস দেখতে পাচ্ছ এখন সিন্ডিক বাজি মারবে। লে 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 There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great, I like you, I can't wait. A first time, a first date, you're so fine, I'm so late. You sip wine, I drink straight, don't waste time to my place. I feel my heart erase, so catch me if I fall. Praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good. তো গাইস ফাইনালি আমাদের চান করা হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাব। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।